আকাশপথে নয়, এবার রাস্তাতেই ছুটবে হেলিকপ্টার। অবাক হচ্ছেন, ভাবছেন তো সে আবার কি? তবে বিষয়টা খোলসা করেই বলা যাক। আসলে একটি টোটোকেই দেওয়া হয়েছে হেলিকপ্টারের রূপ। ব্যতিক্রমী টোটোর স্রষ্টা নদিয়ার চাকদহের বাসিন্দা গৌতম মালাকার। রিক্সা এখন প্রায় অতীত, গ্রামগঞ্জের পাড়ায় পাড়ায় টোটোই সুপারহিট। কিন্তু একঘেয়ে যান কতদিন আর আমজনতার ভালো লাগে? তাই তো প্রয়োজন অভিনবত্বের। আর সেই কথাকে মাথায় রেখেই টোটোকে হেলিকপ্টারের রূপ দেওয়ার ভাবনা। কিভাবে তৈরি হলো টোটো, কতদিন লাগলো সময়, স্রষ্টার মুখ থেকেই হেলিকপ্টার টোটো তৈরির নেপথ্য কাহিনী শুনে নেওয়া যাক। আমার টোটোর মধ্যে মডিফাই করা হয়েছে, তারপর একটা হেলিকপ্টারের একটা প্ল্যান করা হচ্ছে। কতদিন সময় লেগেছে এটা করতে? তাও কাউকে 20-25 দিন মতো আমাদের টাইম লেগেছে। কিরকম দাম খরচা করেছে? এটা আমাদের মোটামুটি 2 লাখের উপরে ছাড়িয়ে যাবে। এর ভিতরে অনেক ডেকোরেশন হবে এবং সাউন্ড সিস্টেম হিসেবে সব কিছু থাকবে। আপনি একটা ভারতের একটা পরে একটা হেলিকপ্টারের একটা সাউন্ড হবে, মানে প্রত্যেকটা লোক দেখলে বলে না এটা খুব সুন্দর একটা জিনিস। গৌতমের সৃষ্টি মন ছুঁয়েছে প্রায় সকলে। 8 থেকে 80 এখন হেলিকপ্টার টোটো দেখতে ভিড় জমাচ্ছেন রোজ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই প্রথম এটা তৈরি হলো। এর আগে কেউ এর মাথাকে তৈরি করেনি, সবাই খুশি হচ্ছে। যারা হেলিকপ্টার চড়েনি তারা এটা চড়ে শখটা মিটাচ্ছে। দেখতে চড়তে আমারই বাড়ির নিচে চন্দ্রমালাকারী এটা করছে, ওই জন্য আমি উৎসাহ হয়ে ওর সঙ্গে আমি আছি। চাকদহে এখন মুখে মুখে ফিরছে হেলিকপ্টার টোটোর কথা। নিজের সৃষ্টির ব্যাপক সাফল্যে আপ্লুত গৌতম। হেলিকপ্টারটা বেশি ইন্টারেস্টিং ছিল একটাই কারণ, যে বাচ্চা কাচ্চা দেখলে খুব আনন্দ পাচ্ছে। তা আমরা হেলিকপ্টারটা করে প্রত্যেকটা লোক যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, এমনকি সবাই এসে দেখছে, তা আমরা খুব খুশি। হেলিকপ্টার টোটোকে সাজানোর কাজ শেষ হলেই শুরু হবে পরিষেবা। তবে ভাড়া কত পড়বে তা জানা যায়নি এখনো। বিপ্লব চন্দ্র দত্তের রিপোর্ট, সংবাদ প্রতিদিন.in।